হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজ আমি যে টিউটর নিয়ে এসেছি সেটি হচ্ছে ট্রেনের টিকিট কিভাবে সঠিকতা যাচাই করবেন অথবা ভেরিফাই করবেন। তা এর জন্য আপনাকে প্রথমেই প্লে স্টোর থেকে রেল সেবা অ্যাপসটি ডাউনলোড করতে হবে। এরপর অ্যাপসটি ওপেন করতে হবে। ওপেন করলে আপনার এই অপশনটি দেখতে পাবেন। তো এখানে দেখেন যে নিচে ভেরিফাই টিকিট একটি অপশন রয়েছে। এই অপশনটি আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই এই ভেরিফাইয়ের অপশনগুলো আপনার সামনে চলে আসবে। তো চলুন আমরা দেখি যে কিভাবে আমরা আমাদের টিকিটটি অনলাইন টিকিট হোক বা কাউন্টার টিকিট হোক আমরা সহজেই ভেরিফাই করব। তো আমাদের প্রথমে এই অপশনটিতে প্রবেশ করতে হবে। এরপর দেখেন এখানে যে টিকিট অপশনটি রয়েছে, অনলাইন টিকিট অথবা কাস্টমার কাউন্টার টিকিট। অনলাইন টিকিট মানে আমরা যে মোবাইল অ্যাপসের মাধ্যমে যে টিকিটটি ক্রয় করব সেটি হচ্ছে অনলাইন টিকিট, আর যেটা কাউন্টার থেকে সরাসরি কিনবো সেটা হচ্ছে কাউন্টার টিকিট। দুইটি টিকিটেই আমরা এখানে ভেরিফাই করতে পারবো। তো এর জন্য শর্ত হলো যে অনলাইন টিকিটের হলে অনলাইন টিকিটের যে নিচে মোবাইল অপশন রয়েছে, মোবাইল নম্বরটি দিয়ে রেজিস্ট্রেশন করা, সেই নম্বরটি এবং পিনার নম্বরটি লাগবে। আর কাউন্টারের থেকে যদি টিকিট হয়, কাউন্টারের টিকিট হয়, তাহলে কাউন্টার টিকিটের নম্বরটি কাউন্টার অপশনে গিয়ে এখানে টিকিট নাম্বারটি প্রবেশ করলেই আমরা নিচের বাটনে ক্লিক করলে এর সঠিকতা আমরা যাচাই করতে পারবো। তো এইভাবে খুব সহজেই আপনার ট্রেনের টিকিট সঠিকতা যাচাই করতে পারেন। তো অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী টিউটোরিয়ালের জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।